Good evening, friends. গুড ইভিনিং। The Bong couple in Priya জানাই সবাইকে ওয়েলকাম। কি কি ভাবছেন? বসে বসে কি করছি? সত্যিই বলছি। আর শীতের সন্ধ্যেবেলা এই ঘরে একা বসে বসে ভালো লাগে বলুন তো? তার মধ্যে হালকা হালকা খিদেও পেয়েছে। আর এই শীতের সন্ধ্যায় যদি ঘরে বসে হালকা হালকা খিদে পায়, আর এই মুহূর্তে যদি আপনার সামনে হাজির হয় এমন একটা জিনিস, কি কেমন লাগছে ঠান্ডার মধ্যে? গরম গরম চিকেন পকোড়া কি ভালো লাগে না? ভালো লাগে তো? এখন ভাবছেন যে কি করে বানাবো চিকেন পকোড়া ঘরে, তার রেসিপি আপনাদের অবশ্যই দেখাবো, কিন্তু আগে খেয়ে দেখি কেমন হয়েছে। সোনার হাতে রান্না আশা করি ভালোই হবে। তাও টেস্ট ফাটাফাটি। এটাকে আমি বলতে পারি এটা দোকানের থেকে 100 গুণ বেটার। তো আপনারাও বাড়িতে তৈরি করে খেতে পারেন এরকম হালকা ঠান্ডায় সন্ধেবেলা হালকা স্ন্যাক্স কেমন লাগবে। তো চলুন দেখে নিন কী করে বানিয়েছে সোনা এই চিকেন পকোড়া। দেখতে হলে দেখতে থাকুন। তো আমি এখন চিকেন পকোড়া তৈরি করব। তো চিকেনটা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ চিকেন নিয়ে নিয়েছি। পরিমাণ মতো চিকেন নেবে। তো আমি এখানে 800 গ্রাম চিকেন নিয়েছি। আর তার সাথে নিয়েছি তোমার হচ্ছে রসুন বাটা, রসুনটা বেটে নিয়েছি, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম ধনেপাতা কুচি, দিয়ে দিলাম ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তারপরে সোয়া সস দেবো। সোয়া সস আমার কাছে পাউচটা রয়েছে, শিশিটা শেষ হয়ে গেছে, পাউচটা রয়েছে, তো পরিমাণ মতো দিতে হবে। সোয়া সস দিলাম। এবার দেবো জিরের গুঁড়ো, অল্প করে জিরের গুঁড়ো দেবো। লবণ, লবণটা পরিমাণ মতো দেব। মাংস বুঝে লবণটা দিতে হবে, বেশি দিলে হবে না। ডিম দেব, আমি 2টো ডিম দিলাম। আমার 800 মাংস, তার মধ্যে 2টো ডিম দিলাম। 1 কিলো তো 2টোও দেওয়া যায়। তো দিয়ে দিলাম। এবারে একটু ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করার পর যখন বড়াটা ভাজবো তখন তার মধ্যে দেবো কর্নফ্লাওয়ার আর একটু ময়দা, বা অ্যারারুটও দেওয়া যায়। তো অ্যারারুট যেহেতু নেই, তো আমি একটু ময়দা দেবো, কর্নফ্লাওয়ার দেবো। তো আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখলাম। তো ম্যারিনেট করার জন্য দিয়েছি আদা বাটা, রসুন বাটা, সোয়া সস, নুন, জিরের গুঁড়ো, ধনেপাতা কুচি আর 2টো ডিম দিয়ে ম্যারিনেট করে রেখেছি। যেহেতু আমার 800 মাংস, 1 কিলো মাংস, তো 2টো ডিম দিতে পারো। দিয়ে এটা একটু আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখি। তারপর যখন আমি ফ্রাই করব তখন তার মধ্যে কর্নফ্লাওয়ার দেবো। আর যেহেতু আমার কাছে অ্যারারুট নেই, তাই জন্য ময়দা একটু দেবো, দিয়ে তারপরে আমি এটাকে ফ্রাই করবো। তো আমার আধা ঘন্টা চিকেনটাকে ম্যারিনেট করা হয়ে গেছে। তো ম্যারিনেট করার পর আমি এখন দেবো একটু লঙ্কার গুঁড়ো। তো তোমরা চাইলে লঙ্কা কুচিও দিতে পারো, পেঁয়াজ কুচিও দিতে পারো, ভালো লাগে। তো আমি ওসব কিছু দেবো না, আমি একটু লঙ্কার গুঁড়ো দেবো। অল্প করে লঙ্কার গুঁড়ো দিলাম। দেবো কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিও। মানে বড়ার মতো তৈরি করতে হবে, তেমন আন্দাজ করে দিয়ে
হালকা অল্প করে একটু ময়দা দিলাম, বেশি না, অল্প, ব্যাস এইটুকুনি ময়দা। অ্যারারুট দিতে হয়, অ্যারারুট নেই তাই জন্য একটু ময়দা দিয়ে দিলাম। এটা যেন শুকনো শুকনো মাখা হয়। তারপর যদি দেখো যে বেশি পাতলা হয়ে গেছে তারপর আবার একটুখানি ময়দা মিশিও বা অ্যারারুট মিশিও। তোমার চিকেনগুলো মাখানো হয়ে গেছে ময়দা দিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে, কর্নফ্লাওয়ার দিয়ে মাখানো হয়ে গেছে। তবে আমি তেলের মধ্যে এটাকে ফ্রাই করব। তেলটা গরম হয়ে গেছে, তো গরম তেলের মধ্যে চিকেনগুলোকে দেব। এটা শুকনো শুকনো করে মাখতে হবে, বেশি জল জল করে মাখলে পুরো সেই ছেড়িয়ে যাবে, মানে এদিক ওদিক সেদিক হয়ে যাবে, দ্বিতীয় প্রবলেম হবে। একটু শুকনো শুকনো করে মাখতে হবে। চিকেন পকোড়াটাকে আমি মানে চিকেনগুলোকে আমি তেলের মধ্যে ফ্রাই করতে দিয়ে দিয়েছি। একটু লাল লাল যখন হবে তখন আমি এটাকে নামিয়ে দেব। উল্টে এই পিঠটা ভাজছি, এটা একটু লাল লাল হলে আবার উল্টিয়ে দেবো। উল্টানো পাল্টানো করতে করতে তারপরে যখন দেখবো যে হয়ে এসছে, মানে লাল হয়ে গেছে, তখন নামিয়ে ফেলবো। একটু লাল লাল ভালো লাগবে, সাদা সাদা ভালো লাগবে না। উল্টাতে পাল্টাতে থাকি, এরপরে যখন নামাবো, যখন মিল্কে দেবো তখন আবার তোমাদেরকে দেখাবো। তো পকোড়াটা আমার ভাজা কমপ্লিট, লাল লাল হয়ে গেছে, তো এবার আমি উঠিয়ে ফেলছি। আমার চিকেন পকোড়া রেডি। আমি সস আর পেঁয়াজ দিয়ে এটাকে পরিবেশন করছি। কেমন লাগলো বন্ধুরা আজকে আমার চিকেন পকোড়া বানানো? তো আমি ওটা বলতে পারছি না আপনাদের কেমন লাগলো, আশা করি ভালো লাগবে, কিন্তু আমার খেতে হেভি লেগেছে, মায়েরই বলছি হেভি লেগেছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তার জন্য কি করতে হবে, ট্রাই করতে হবে বাড়িতে। হ্যাঁ, ট্রাই করে দেখুন কেমন হয়, যেমনই হোক, ভালো হোক খারাপ হোক, হ্যাঁ সেটা কিন্তু কমেন্টস বক্সে কিন্তু লিখে জানাতে হবে যে কেমন হয়েছে। অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আপনাদের পকোড়াটা আমাদের রেসিপি দেখে। আর দেখে কিন্তু লাইক করতে ভুলো না এবং শেয়ার করো, খুব বেশি করে শেয়ার করবেন, তাহলে কিন্তু আমাদের এই ফ্যামিলিটা আরো বড় হবে। একদম তাই। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাদের কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে আমাদের এই বন্ধুত্বটা, আমাদের এই ফ্যামিলিটা তো এই ছোট্টই রয়ে যাবে, বড় হবে না। প্লিজ সাবস্ক্রাইব করুন, আমাদেরকেও বড় হওয়ার সুযোগ করে দিন, এটুকু আমাদের রিকোয়েস্ট। আর আজকে বেশি কিছু বলবো না, রেসিপিটা দেখুন, ট্রাই করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। শুভ সন্ধ্যা, ভালো থাকবেন আর অবশ্যই ভালো রাখবেন।